যদি তোর সঙ্গে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর সঙ্গে কেউ না আসে তবে একলা চলছি, কারণ আমার গ্রুপে কিছু লোক চলে গিয়েছে আর কিছু লোক রয়ে গেছে, তারা আসবে না, সুতরাং আমাকে বাধ্য হয়ে একলাই চলতে হচ্ছে। তো বিষয় হচ্ছে ট্রেকিংয়ের বিষয়, এরকম কয়েকটা ফলস আছে যে আমাদের এই শিলং ট্যুরে আমরা যে দুটায় আমরা যেতে পারিনি, এরকম খুব সুন্দর ফলস ছিল, ট্রেকিং করতে হতো। তো ট্রেকিংয়ের বইয়ে অনেকে এই ফলসগুলোর কাছেই যায় না, ধারে কাছে যায় না। তো আমি সাহস করে যে হাঁটছি অনেক নিচে, এখানে কিছু ভিউ পয়েন্ট থেকে অনেকে ছবি টবি তুলে অনেকে চলে যায়। তো আমাদের গ্রুপে দেখা যাচ্ছে ওরা একটা ভিউ পয়েন্টে কিছু ছবি নিচ্ছে। তো এখানে অনেকেই এই জলে ভিজে গোসল করে, এর আনন্দ নেয় এখানে। দেখুন এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। পাহাড় থেকে পড়ছে, এটা বর্ষাকালের প্রচুর পানি আসে, এখন অনেকটা কম। তো এখানে আপনার দেখলাম যে আপনার এই পানির গতি খুব কম, তবুও খুব সুন্দর লাগছে। এখানে আপনার দেখা যাচ্ছে যে নৌকা করে অনেক চড়ছে, মনে হচ্ছে এটা ঢালাই করে তৈরি করা হয়েছে। আমি জানি না এটা, আমার ধারণাটা সত্য না মিথ্যা। তো আসলে এটা ঢালাই করে করা হয়েছে না, এটা পাহাড়ি এরকম ছিল, এটা একটু বোঝার ব্যাপার আছে। তবে নিচে যেখানে ঝর্ণার পানি পড়ছে, ঝর্ণার পানিটা যেখানে পড়ছে সেখানে অনেকেই গোসল করছেন, অনেকেই এনজয় করছেন। কিন্তু বিষয়টা হচ্ছে, দেখুন আমার কাছে মনে হচ্ছে পানির কালারটা অনেক ফ্যাকাশ হয়ে গেছে। তো এটা একটা নদী, নদীটার এখানে এসে শেষ হয়েছে এখানে 40 ফিট হবে উচ্চতা, মিনিমাম 30 ফিট তো হবেই। তো সেখানের গভীরতাটার ব্যাপার জানি না, গভীরতা কতটুকু আছে। তো পাহাড়ের চারপাশে যেই দেখা যাচ্ছে এটা